সকালে বাইর হলাম, একটা নদীর পাড়ে যাব। অবশ্যই আপনারা দেখবেন নদীর পাড়ে কিছু মাছ মারার দৃশ্যগুলো আপনাকে তুলে ধরবো। এই সকালের মনোমুগ্ধকর পরিবেশে অবশ্যই সঙ্গে থাকবেন। ভোরের আলোয় ফোটে নদীর পাড়ে, পাখির ডাক, বাতাসের শব্দ, সবকিছু শান্ত মনে হয়। কিন্তু আমার জীবনের ভিতরে ঝড়টা কেউ বোঝে না। আমি একটা মেয়ে সন্তানের বাবা। ওর মা আমাদের ছেড়ে চলে গেছে। আজ আমার জীবনের সবচেয়ে বড় কষ্ট আমার মেয়েটার মুখে মা ডাকটা নেই। ওর ছোট্ট চোখে শূন্যতা আর আমার বুকের অগাধ বেদনা। কেউ ভাবে না বাবা কত কষ্ট করে সন্তান বড় করে। সকালের এই সুন্দর দৃশ্যে মতো আমার মুখে হাসিয়ে রাখি, কিন্তু ভেতরে ভেতরে আমি প্রতিদিন ভেঙে যাই। তবু মেয়ের হাত ধরে চলি, কারণ আমি ভাঙলেও মেয়েটাও ভেঙে যাবে। স্ত্রী চলে যাওয়ার মানে শুধু স্বামী একা না, বরং একটা শিশুর পৃথিবীর অন্ধকার হয়ে যাওয়া। আমার মেয়ের ছোট্ট প্রশ্নগুলো আমাকে প্রতিদিন কেড়ে নেয়। বাবা মা কেন আসছে না? আমি উত্তর দেই না, শুধু বুকে জড়িয়ে ধরে রাখি। আজ নদীর পাড়ে দাঁড়িয়ে মনে হয় জীবন কত কঠিন, তবু বাঁচতে হবে, কারণ আমার মেয়ের হাসি, ওটাই আমার পৃথিবী, ওটাই আমার শেষ সাহস। দুঃখ আসবে, প্রিয়জন ছেড়ে যাবে, কিন্তু ভালোবাসা আর আশা যদি থাকে তাহলে জীবন এগিয়ে যাবে। সকালের আলো ফুটতেই আমি বের হই নদীর পাড়ে। জলধারার শব্দ, পাখির ডাক আর সবুজের শোভায় প্রকৃতি আমাকে শান্তি দেয়, কিন্তু হৃদয়ের ভিতর দুঃখ ঢেকে রাখতে পারি না। জীবনে সবকিছু তো আর হাতে থাকে না। আমারও ছিল একটা সংসার, ছিল স্বপ্ন, ছিল ভালোবাসা, কিন্তু হঠাৎ করে সবকিছু ভেঙে গেল। স্ত্রী ছেড়ে চলে গেল আমাকে, আমার আর ছোট্ট মেয়েকে ফেলে। আজ বিশ্বাস করতেও কষ্ট হয়, একটা মা কিভাবে তার সন্তানকে ছেড়ে যায়। মেয়ের চোখে প্রশ্নগুলো আমি সহ্য করতে পারি না। ও বলে, বাবা মা কোথায়? আমি চুপ করে থাকি, বুকের ভিতরটা যেন পাথর হয়ে যায়। আজ আমার মেয়েই আমার শক্তি। ওর ছোট্ট হাসি আমাকে বাঁচিয়ে রাখে। রাতের অন্ধকার যখন একা কাঁদি, সকালবেলা মেয়ের মুখী হাসিটা দেখে আমার শক্তি পাই। মা ছাড়া বড়ই হচ্ছে, কিন্তু আমি চেষ্টা করি যেন ভালোবাসার ঘাটতি না থাকে। বাবা হয়েছি, আবার মায়ের মতো যত্ন নেই। এটাই আমার দায়িত্ব, এটাই আমার যুদ্ধ। জীবনে কষ্ট আসবেই, মানুষ ছেড়ে যাবেই, কিন্তু পৃথিবী কারোর জন্য থেমে থাকে না। আমাদেরও থেমে গেলে চলবে না। আমি জানি আমার মেয়ে একদিন বুঝবে তার বাবাই তার সবকিছু ছিল। আজ নদীর পাড়ে দাঁড়িয়ে মনে হচ্ছে প্রকৃতি যেমন প্রতিদিন নদীর সূর্য উপহার দেয়, আমার জীবনও তেমন নতুন আশা জেগে। হয়তো দুঃখ কমবে না, কিন্তু হাসি দিয়ে বাঁচতে হবে। আমার মেয়ে যেন কখনো একা না হয়। আমি প্রার্থনা করি যেন আল্লাহ আমাকে মেয়েকে শক্তি দেন এবং আমাকে দেন সাহস, যাতে আমি তার জন্য বেঁচে থাকতে পারি। জীবন যতই কঠিন হোক, বাবা মেয়ের এই ভালোবাসাই হবে সবচেয়ে বড় জয়ের গল্প। ভোরের আলোয় নদীর পার, জল কুলকুল করে বয়ে চলে, আকাশে পাখির ডানা মেলে, প্রকৃতি যেন বলে দেয় জীবন থেমে থাকে না। আমারও ছিল একটা স্বপ্নের সংসার, ছিল আশা, ছিল ভালোবাসা, কিন্তু একদিন হঠাৎ করেই সবকিছু ভেঙে গেল। স্ত্রী সরে চলে গেল, ফেলে গেল আমার ছোট্ট মেয়েটিকে। মেয়ের চোখে শুধু একটাই প্রশ্ন, মা কোথায়? উত্তর দিতে পারি না, চোখের জল ভেসে যায় নিঃশব্দে। আজ আমার পৃথিবী মনে হয় আমার মেয়েই সবকিছু। তার ছোট্ট হাসি, তার ছোট্ট হাত আমাকে টেনে রাখে জীবনের পথে। আমি তার জন্য বাবা, আমি তার জন্য মা। ওর চোখের জল আমি মুছি, ওর খেলার সাথী আমি, ওর স্বপ্নের ভরসাও আমি। মানুষ ভাবে পুরুষ কাঁদে না, কিন্তু আমি জানি একজন বাবা একা যখন মেয়েকে বড় করে, তখন তার বুকের ভিতর কতটা রক্ত ঝরে। দিনের আলোতে আমি হাসি, রাতের অন্ধকার চোখ ভিজে যায়, তবুও ভোর হলে আবার শক্তি পাই, কারণ আমার মেয়ে আমাকে ভাঙতে দেয় না। প্রকৃতির মতোই জীবন চলতে থাকে। নদীর স্রোত যেমন থামে থাকে না, তেমনি বাবার দায়িত্বও থামে না। আজ আমার স্ত্রী নেই, কিন্তু আমার মেয়ে আছে।
সেই আমার স্বপ্ন, সেই আমার শক্তি। ওর হাসি দেখে আমি শিখেছি কষ্ট যত গভীর হোক, ভালোবাসা সব সময় জয়ের পথ দেখায়। সকালের সূর্য যখন নদীর বুকে আলো ফেলে, চারিদিকে এক অদ্ভুত শান্তি ছড়িয়ে যায়। কিন্তু মানুষের জীবন কি কখনো এত শান্ত? প্রকৃতি শান্ত হলেও মানুষের বুকে ঝড় বয়ে যায় প্রতিদিন। আমারও জীবনে ঝড় এসেছে। আমার স্ত্রী আমাকে আর আমার মেয়েকে ফেলে চলে গেছে। একটা সংসার ভেঙে গেছে, কিন্তু আমার দায়িত্ব ভাঙেনি। আজও মনে পড়ে ওর ছোট্ট হাত ধরে বলতাম, দেখো আমরা একসাথে সবকিছুই পারবো। কিন্তু মাঝপথেই সে হাত ছেড়ে চলে গেল। কষ্টের সেই দাগ আমি এখনো বয়ে বেড়াচ্ছি। আজ আমি একা, কিন্তু একা নই, কারণ আমার পাশে আছে আমার মেয়ে।